সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি নতুন একটি জায়গায় এবং এই জায়গাটি আমাদের লন্ডনে যারা বসবাসরত সবার অনেক পছন্দের জায়গা। আমরা আজকে চলে এসেছি ক্যানারি ওয়ার্ফ। আমি আজকে চেষ্টা করব আপনাদেরকে ক্যানারি ওয়ার্ফের একদম মেন পয়েন্টের যেই জিনিসগুলো আছে সেইগুলো দেখানোর জন্য। আসলে অনেক সময় আসি, আমি গান খুব পছন্দ করি এবং সবসময় গানের সাথে ভিডিও করে থাকি, তাই হয়তো সুন্দরভাবে আমি কোথায় যাচ্ছি কোথায় ঘুরছি সেটা আপনাদেরকে বুঝতে হয়তো আপনাদের কষ্ট হয়। তো আজকে আমি কথাই বলবো, আজকে আর গান দিচ্ছি না। তো আমি আজকে আসলে মেইন যে পয়েন্টে যাব সেটা হারিয়ে ফেলেছি, তো আমি ঘুরছি, অবশ্যই আমরা পেয়ে যাব এবং আপনাদেরকে সব দেখাবো। তো চলুন আমার সাথেই থাকুন এবং দেখুন। আসলে ক্যানারিও খুব সুন্দর জায়গা, পাঠ করছি তখন আমরা আজকে ঘুরতে এসেছি, আমি একটু দেখাবো আপনাদেরকে। খুব বড় বড় সুন্দর সুন্দর বিল্ডিং। দুই কন্যা নিয়ে আমার ইদানিং প্রেশার, গরম লাগলে প্রেশার লো হয়ে যায় এবং লো হয়ে যাওয়ার কারণে আমি সব সময় বাসার ভিতরে থাকি, বের হচ্ছি না। গরমও সহ্য করতে পারছি না, ঠান্ডাও সহ্য করতে পারছি না, এমন একটা পরিস্থিতিতে এখন ভাবলাম যে ছামা তো চলেই যাবে, তো চলে যেহেতু যাবে তার আগে একটু কাছাকাছি অনেক সুন্দর জায়গা রয়েছে। আসলে লন্ডনের সব জায়গা জুড়ে অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে, ভাবলাম যে কাছাকাছি সুন্দর জায়গাগুলো ঘুরে আসি, সেই জন্য আজকে চলে আসা ক্যানারি ওয়ার্ফ। আপনারা যারা আমার ফেসবুকে রয়েছেন তারা সবাই জানেন যে আমি একটু গান পছন্দ করি, ভিডিও মেকিং করি। আসলে আমি একটা জিনিস দেখাবো, তেমন কথা বলছি। সুন্দর একটি জাহাজ দেখতে পাচ্ছি, আর এত বিশাল একটা বিল্ডিং, এটা মনে হয় সবচেয়ে সর্বোচ্চ ক্যানারি ওয়ার্ফের সবচেয়ে বড় যে বিল্ডিংটি সেটি। এত বড়, যাই হোক খুব সুন্দর এরিয়া এবং দেখার মতো খুব সুন্দর প্লেস। তো ভাবলাম যে বাসার থেকে বেশি দূরে নয়, একটু ঘুরে আসি ক্যানারি ওয়ার্ফ। আমি প্রতি বছর একবার হলেও এখানে আসি। আর ওই যে দেখতে পাচ্ছেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে আমার দুইটা কানাবগির ছা। আমার এই যে দুইটা কানাবগি, কানাবগির ছা দুইটা বসে আছে। আর কানাবগির ছা দুইটা ভিডিও করতে পছন্দ করে না, ছবি তুলতে পছন্দ করে না, কিন্তু আমি তার উল্টা, আমার ছবি করতে বেশ ভালো লাগে এবং ভিডিও করতে অনেক ভালো লাগে, আর গান তো আমি খুব বেশি ভালোবাসি। তাই আমার ভিডিওগুলো বেশিরভাগই বিভিন্ন জায়গায় আমি ঘুরতে গিয়ে করা, বাট আমার ভিডিওগুলোতে গান রয়েছে, গান অনেক বেশি রয়েছে। আমি ক্যানারি ওয়ার্ফ আরও সুন্দর জায়গা রয়েছে, তো যেই জায়গাটিতে যাওয়ার উদ্দেশ্যে মূলত এসেছি সেই জায়গাটি আমি আজকে হারিয়ে ফেলেছি। মনে হয় যে 1 বছর পরে এসেছি, তো তাই। তো যাই হোক, ঘুরতে ঘুরতে হয়তো পেয়ে যাব সেই বন্ধুটির দেখা, সেই বন্ধুটির দেখা। আসলে কোনো বন্ধু দেখা পাওয়ার মতো নেই, সুন্দর দেখা। এই যে চারিদিকে এত সুন্দর, আমার বাচ্চারা টায়ার্ড হয়ে একদম সেই মাথায় বসে আছে। খুব সুন্দর জায়গা। তো আমরা আসলে কর্নার হয়ে হেঁটে হেঁটে পুরো এলাকা জুড়ে দেখবো যে আসলে সৌন্দর্য কোথায় কোথায় লুকিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি এলাকা এটি।
আর এটি বাণিজ্যিক এলাকা, খুবই সুন্দর এবং অফিস আদালত এখানে অনেক বেশি। চলতে চলতে ঘুরতে ঘুরতে আমরা বের হয়ে যাচ্ছি। কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই জানাবেন, এবং যারা আমার পেজে নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন অ্যাকাউন্টে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো